রিল্যাক্স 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 রিল্যাক্স। খুব সুন্দর। এখন লুজ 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 লুজ। শক্ত করে ফেলছেন। শক্ত না, আপনাকে হেল্প করতে হবে না, হেল্প করতে হবে না। তো ঘাড়ে আমার অনেক বছর যাবত ঘাড়ের প্রচণ্ড ব্যথা। তারপর আমি চেন্নাইতেও ডক্টর দেখিয়েছি। ওনারা বললেন যে আমার এখানে নাকি কট শুকিয়ে গেছে, শুকিয়ে নাকি ব্যাকা হয়ে গেল একদম। এখন এখন কেমন ফিল করছেন ম্যাম ট্রিটমেন্ট? এখন তো ঘাড়টা অনেকটাই মানে হালকা লাগছে। আগে মানে মনে হতো কি যেন একটা বোঝার মতো লাগতো সবসময়, এখন ঘাড়টা অনেকটা হালকা লাগছে। নমস্কার, আমি ডক্টর পিএস নিয়োগী, কাইরোপ্র্যাকটিক সলিউশন চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের সঙ্গে যিনি আছেন উনি ত্রিপুরা থেকে এসছেন, অনেক সমস্যা নিয়ে এসছেন। কী সমস্যা একটু ওনার কাছে জানবো। ম্যাম আমাদের দর্শকদের বলুন কী প্রবলেমের জন্য আপনি এত দূর থেকে এসেছেন? এই তো ঘাড়ে আমার অনেক বছর যাবত ঘাড়ের প্রচণ্ড ব্যথা। তারপর আমি চেন্নাইতেও ডক্টর দেখিয়েছি, আগরতলাতেও দেখিয়েছি। তো উনি যখন এমআরআই করলো তখন প্রথম তো ধরা পড়েনি, বলেছিল সার্ভাইকাল পেন। তারপর যখন এমআরআই করলো ওনারা বললেন যে আমার এখানে নাকি কট শুকিয়ে গেছে, শুকিয়ে নাকি ব্যাকা হয়ে গেল একদম এই জায়গাটা আর কি। আর মানে কিছু একটু কাজ করলেই ব্যথা শুরু হয়। ব্যথা শুরু হলে তো ওই ব্যথার ওষুধ খেতে হয়, না হয় এমন হয় মাথা ঘুরতে থাকে ব্যথার জন্য বেশি, তখন আবার 3-4 দিন বিছানায় শুয়ে থাকতে হয়, কিছুই করতে পারি না, উঠতে পারি না, কিছু করতে পারি না, এরকম আর কি অবস্থা। এটা কতদিন মোটামুটি আপনার হচ্ছে প্রবলেম? কতদিন না, অনেক বছর হয়ে গেছে, মোটামুটি 8-10 বছর, আরো বেশি হবে। আচ্ছা আচ্ছা। তাহলে দেখছেন ওনার কিন্তু প্রবলেমটা যে মানে ওই যখন ব্যথা হয় ওষুধ খাই, আর এমনিতে কন্টিনিউ আমাকে বলেছেন যে আজীবন খেতে হবে, কতগুলি ওষুধ খেয়ে যাচ্ছি। আচ্ছা আচ্ছা, কিন্তু সে কোনো রিলিফ পাচ্ছেন না? রিলিফ না, ওই তো একটু ভারী কিছু করলে বা ঘাটটা পেছন দিকে নিয়ে কোনো একটু কাজ করলে, ঘরে মানে সেরকম কিছু করতে হয় না, যারা বেসিক কিছু আছে এসব, তখনই ব্যথা বেড়ে যায়। আচ্ছা, তাহলে দেখতে পাচ্ছি ওনার কিন্তু অনেক দিন ধরে এটা নিয়ে সমস্যায় আছেন। একটু জাস্ট হাউস হোল্ড কিছু একটু কাজ করলেই মাথা ব্যথা করতে আছে। উনি আগরতলায় ভালো ডক্টর দেখিয়েছেন, চেন্নাইতেও বড় হসপিটালে উনি কিন্তু ট্রিটমেন্টের মধ্যে আছেন, কিন্তু ডক্টর কিন্তু সরাসরি বলেছে যে এটা সারবে না, এভাবেই আপনার চলবে, আপনাকে লাইফ মডিফিকেশন করে ওষুধ খেয়ে থাকতে হবে। তো উনি কাইরোপ্র্যাকটিকের সন্ধান পেয়ে এখানে এসেছেন। আমরা দেখব ওনার কীভাবে ট্রিটমেন্ট করতে পারি। ওনার যেটা ব্যথার কারণ মেন হচ্ছে কাপ মাসেল, গ্যাস্ট্রোকনেমিয়াস, সোলিয়াস, এটা অনেক বেশি টাইট। আমরা ভালো করে কাপ মাসেল, সোলিয়াস আর টিএ যেটা আছে, টিএটাকে আমরা রিলিজ করে নেব। খুব লোড দেবো না, উইদাউট লোডে করব, আমরা আরও ভালোভাবে রিলিজ করতে পারবো কাপ মাসেল। দুটো পায়ে আমরা সুন্দরভাবে কাপ মাসেলগুলোকে রিলিজ করে নেব। এবার এখানেই ব্যথাটা বেশি হয়, ভালো করে কাপ মাসেল রিলিজ করে নেব দুটো পায়ে। এখানে যেটা কাপ মাসেলের টেন্ডো অ্যাকিলিস, যেখানে অ্যাটাচ হচ্ছে ক্যালকেনিয়াম বোনে, সেখানে আমার পেনটা হচ্ছে অ্যাকচুয়ালি, সে জায়গাটা আমরা একটু রিলিজ করছি। ওনার একটু বনি অস্টিওফাইটের থেকেও একটু বেশি অস্টিওফাইট বেড়ে একটা আর এক্সট্রা বোন বড় হয়েছে, সেটা একটা দেখা যাচ্ছে, এক্সরেতেও সেটা কিন্তু দেখা যাচ্ছে অলরেডি। এখানে লোডটা ওনার বেশি পড়ছে, সেই জায়গাগুলো আমরা আইএসটিএম টুল দিয়ে ভালো করে রিলিজ করব। একইভাবে লেফট পাইপ আমরা করব, যদি ওনার ব্যথাটা মেনলি রাইট অ্যাঙ্কেলেই বেশি হয়। হিল, নেক ওনার দেখেছি, নেকে কিন্তু ওনার সিভিয়ার একটা টাইটনেস রয়েছে, আর একটা ডিস্কের ইস্যু ওনার আছে, আমরা অ্যাসেস করে দেখেছি। এটাই টাইটনেসের জন্যে এটা ডেভেলপ করেছে আস্তে আস্তে। আমরা আস্তে আস্তে এটা আইএসটিএম দিয়ে রিলিজ করব ওনার। আমরা ভালো করে নেক মাসেলগুলো আগে রিলিজ করে নিয়েছি। সার্ভাইকাল লেভেলে যেটা ভার্টিব্রাল সেগমেন্ট একটু আছে,
C3, C4, C4, C5 আর C5, C6 লেভেল একটু না মিসঅ্যালাইনমেন্ট আছে। ম্যাম একদম লুজ রাখুন, ভয় নেই কিচ্ছু। আমরা সেগুলো মাল্টি ডিরেকশন একটু করে স্ট্রেচ করব। রিল্যাক্স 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 রিল্যাক্স, খুব বিউটিফুল। এদিকটা লুজ রাখুন, লুজ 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 লুজ। শক্ত করে ফেলছেন, শক্ত না, আপনাকে হেল্প করতে হবে না, হেল্প করতে হবে না। বিউটিফুল জাস্ট হয়েছে। ম্যাম ব্যথা লাগেনি তো কিছু? না। পারফেক্ট। আমরা ট্রিটমেন্ট ওনার করেছি, ওনার যে মাসেল টাইটনেস ছিল, যেটা ওনার সার্ভাইকালের প্রবলেম ছিল, C4, C5, C6 লেভেলে যে ডিস্কের প্রবলেমটা ছিল, যে জন্য এতদিন ভুগছিলেন, সেগুলো আমরা অ্যাডজাস্ট করেছি। এবার এখন কেমন ফিল করছেন ম্যাম ট্রিটমেন্ট? এখন তো ঘাটটা অনেকটাই মানে হালকা লাগছে। আগে মানে মনে হতো কি যেন একটা বোঝার মতো লাগতো সবসময়, এখন ঘাটটা অনেকটা হালকা লাগছে। এখন ওই পা গোড়ালি গুড়লিতেই একটু ব্যথা, বিশেষ করে ডান পায়ের গোড়ালিটাতে আর কি। ঘাটটা মনে হচ্ছে অনেকটা আগের থেকে অনেকটাই রিলিফ। বাহ, খুব ভালো মনে হচ্ছে। তাহলে যেটা দেখতে পাচ্ছি আমরা, ওনার কিন্তু এই কাইরোপ্র্যাকটিক অস্টিওপ্যাথি ট্রিটমেন্ট করার পরে নেকটা অনেকটাই ভালো ফিল করছেন, হালকা ফিল করছেন। আর যে মুভমেন্টগুলো আগে মাথা ভারী ফিল হতো বা যা মাথা ঘুরতো, সেগুলো আর ওনার ফিল হচ্ছে না। তাহলে দেখতে পাচ্ছেন অস্টিওপ্যাথি বা কাইরোপ্র্যাকটিক কিন্তু এরকম মাস্কুলোস্কেলেটাল প্রবলেমে খুবই ভালো রেসপন্ড করে। এতে কোনো রকম কোনো সাইড এফেক্ট কিছু নেই, আমরা কোনো রকম ওষুধ দিই না কোনো রকমের। যা করি আমরা কিন্তু ম্যানুয়ালি ট্রিটমেন্ট করি, যা আমাদের এক্সটার্নাল এজেন্ট আছে সেগুলো দিয়ে ট্রিটমেন্ট করি, তার কোনো সাইড এফেক্ট নেই। তাহলে আপনাদের যদি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি কারোর কোনো মাস্কুলোস্কেলেটাল প্রবলেম থাকে, মাস্কুলোস্কেলেটাল প্রবলেম মানে বোনের প্রবলেম, মাসলের প্রবলেম, লিগামেন্টের প্রবলেম, ফেশিয়ার প্রবলেম, নার্ভের প্রবলেম, এগুলো মাস্কুলোস্কেলেটাল প্রবলেমের মধ্যে পড়ে। এই ধরনের প্রবলেম থাকলে আপনারা কিন্তু অস্টিওপ্যাথি বা কাইরোপ্র্যাকটিক ট্রিটমেন্টের দিকে ট্রাই করে দেখতে পারেন, নিরাশ হবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।